মায়ের ভালোবাসা বুঝি এমনই হয়। দেখুন বন্ধুরা, মা পাখিটি তার বাচ্চাদের জন্য খাবার নিয়ে এসে এবং তার বাচ্চাদেরকে খাবারগুলো খাওয়াচ্ছে এবং বাচ্চাগুলো হা করে আছে খাবারের জন্য এবং পাখিটা এক এক করে তার বাচ্চাদের খাবার দিচ্ছে। এবং দেখেন বন্ধুরা, বাবা পাখিটা কিন্তু খাবার ছাড়া নিয়ে আসছে। দেখেন মা পাখিটা কিন্তু অবশ্যই খাবার নিয়েছে, বাবা পাখিটা কিন্তু খাবার নিয়ে আসে নেই। এর মধ্যে মা এবং বাবার মধ্যে কিছুটা পার্থক্য দেখা যায়। আসলে মায়ের আদর ভোলার মতো না। বাবা তো বাবাই, কিন্তু মা অন্যরকম জিনিস। মায়ের ভালোবাসা অতুলনীয়, অকল্পনীয়। এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন।